হাই ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি একটা জুতো অর্ডার করেছিলাম, সেটা নিয়ে কিছু বলতে। দেখা যাক। আমি মিন্ত্রা থেকে এই জুতোটা অর্ডার করেছি। সারাটা দিন বুঝতেই তো পারছো, অনেক শয়তানি, অনেক বদমাইশির মধ্যে দিয়ে যায়। আর এই যে নাটের গুরু, এটা 1 নম্বরের বদমাইশ। বাট ওকে ছাড়ো, এখন চলে আসি মিন্ত্রা থেকে জুতো কি এসেছে। তো গাইজ, আমি আনবক্স করছি, দেখা যাক কি আছে এর মধ্যে। খুল যা সিমসিম। তো জুতোটা কি কাউকে ছোড়ার জন্য না নিজের পায়ে দেওয়ার জন্য, সেটা এখন দেখা যাক। খুলছি, 1 2 3। কি এসেছে, এটা কি এসেছে? ও মাই গড, ও মাই গড, না দারুণ এসেছে কিন্তু জুতোটা, দেখতেই পাচ্ছ। হেবি সুন্দর কিন্তু জুতোটা, দেখে নাও তোমরা। ফ্রেন্ডস, তোমরাও এরকম অর্ডার করতে পারো মিন্ত্রা থেকে, বদমাইশি করার জন্য জুতো অর্ডার। ঠিক আছে, দেখে নাও একটু। আরে এই বদমাইশ, তুই পড়বি? তোকে পড়তে হবে না, থাক, আমিই পরে নেবো।